মাত্র 12,000 টাকা। মাত্র 12,000 টাকা। আপনার চ্যানেলে রেফারেন্স দিবেন, তাদের জন্য অবিশ্বাস্য মূল্য ছাড়। মান্থলি একটা ফ্রিজ 90 টাকা থেকে 120 টাকার মতন বিদ্যুৎ খরচ আছে। মাঝারি মিডিয়ামের ভিতরেই বা যারা 3-4 জন বা ফ্যামিলি বা ছোট ফ্যামিলি বা নতুন ফ্যামিলি শুরু করছে তাদের জন্য এটাও কিন্তু নর্মাল ডিপটা সমান। এটার সাথে এক্সট্রা কোনো স্টেবিলাইজারের আপনার প্রয়োজন নাই। নতুন একটা ফ্রিজ এবং আনকমন একটা ডিজাইনের প্রিন্ট। এটা হলো 50-50। এটা ডিপ ক্যাপাসিটি আছে আপনার 150 লিটারের উপরে। এইটা এবং এটা সেমি সাইজের একটা ফ্রিজ। এই ফ্রিজটা 132 লিটারের। 132 লিটারের উপরের অংশটা ডিপ এবং নিচটা হলো আপনার নরমাল। এখানে টাচ করার মাধ্যমে আপনি ফ্রিজের তাপমাত্রাটা কন্ট্রোল করতে পারবেন। চাইলে সেট লক আছে, সিস্টেম লক করে রাখলে আপনার এখানে যদি চাপাচাপি করেন কোনো কাজ করবে না। আসসালামু আলাইকুম ভিউয়ার, স্বাগতম আপনাদেরকে ব্রাদার্স এক্সপ্রেস চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। বন্ধুরা, আপনারা যারা ফ্রিজ ক্রয় করবেন বা ফ্রিজ ক্রয় করার চিন্তা করতেছেন তাদের জন্য আজকে একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। বন্ধুরা, একদম সরাসরি ডিলারের কাছ থেকে যারা ফ্রিজগুলো ক্রয় করতে যাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে। তো বন্ধুরা, বিভিন্ন ধরনের ফ্রিজ থাকবে। মাত্র 15,000 টাকা থেকে শুরু করে কিন্তু ফ্রিজগুলো শুরু হবে এখানে। তো আজকে আপনাদেরকে নিয়ে আসছি মালিহা ইলেকট্রিকে। দেখাবো আজকে এখানকার যে ফ্রিজগুলো আছে সবগুলো ফ্রিজে আপনাদেরকে এক এক করে দেখানোর চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই চলে আসলাম আপনার শোরুমে। ভাই যারা সরাসরি আপনারা এখানে আসবে ভাই কীভাবে আসবে? আমাদের শোরুম আছে ঠিকানা 43/5 দলপুর যাত্রাবাড়ি, নতুন রাস্তা, সাইদাবাস। ওকে, অনেক ফ্রিজের কালেকশন দেখতে পাচ্ছি আজকে আমরা। এই আপনার পিছনে, সামনে, এই পাশে এবং দুই পাশে কিন্তু ফ্রিজগুলো আছে। আমরা সবাই কিন্তু আমার ভিউয়ারদের উদ্দেশ্যে এক এক করে দেখানোর চেষ্টা করবো। হ্যাঁ, তো তার আগে হচ্ছে কি আমরা এই পাশে যে ফ্রিজগুলো আছে এগুলো সম্পর্কে একটু জানি। কোন ব্র্যান্ডের আছে এবং প্রাইস কেমন পড়তে পারে এগুলো? আমাদের কাছে এখন বর্তমানে ওয়ালটনের সব ধরনের সাইজ এবং সব ধরনের কালারের কাস্টমার ফ্রিজগুলো পেয়ে যাবে এবং খুবই অল্প মূল্যের ভিতরে। ওকে, আমি যে ফ্রিজটা এখন ধরে আসছি এটা মডেল নাম্বার হলো 2A3GD XX। এটা 50-50 না ভাই? হ্যাঁ, এটা নর্মাল ডিপ সমান। এটা হলো 213 লিটারের একটা ফ্রিজ। উপরের অংশটা ডিপ, নিচটা হলো আপনার নরমাল। এবং এই ফ্রিজগুলোর সাথে কোম্পানির পক্ষ থেকে কাস্টমার 12 বছরের কম্প্রেসারের ওয়ারেন্টি, 4 বছরের অন্যান্য পার্টসের ওয়ারেন্টি এবং 5 বছরের সার্ভিস ফ্রি পেয়ে থাকবে। এবং প্রতিটা ফ্রিজের সাথে ভোল্টেজ স্টেবিলাইজার কোম্পানি সেট করা আছে। এক্সট্রা কোনো স্টেবিলাইজার ব্যবহার করা লাগবে না। প্লাস ন্যানো টেকনোলজি আছে, যে কারণে খাবারের গুণগত মান এবং খাবার টেস্টটা দীর্ঘদিন ভালো থাকে। প্লাস 100% ফুড গ্রেড প্লাস্টিক ব্যবহার করছে ওনারা। প্লাস্টিক দিলে তো কোনো দুর্গন্ধ বা ব্যাকটেরিয়া আক্রমণ করার চান্স নেই। কত করে প্রাইস এটা ভাই? এটা বর্তমান প্রাইস হলো আপনার 33,990 টাকা। 33,990 টাকা বর্তমান এই ফ্রিজটার মূল্য। এটার ভিতরে আমাদের বেশ কয়েকটা কালার আছে বললাম। এই মুহূর্তে আমাদের কাছে বিভিন্ন সাইজের বিভিন্ন কালার আছে। এটা তারপরে এদিকে এই যে এটা বিভিন্ন কালার আছে। সেম কন্ডিশনের ভিতরে কিন্তু এগুলোর কালারগুলো এখানে দেখতে পাচ্ছেন আপনারা, বিভিন্ন প্রিন্টার। হ্যাঁ, বিভিন্ন প্রিন্টের ভিতরে এগুলো সব কিন্তু 3D প্রিন্টের মধ্যে। দেখেন অসাধারণ প্রিন্টের মধ্যে থাকবে। ফ্রিজে কিন্তু আবার গ্লাস ডোর, প্রত্যেকটা গ্লাস ডোর থাকবে। বা ফাটার বা স্ক্র্যাচ পড়ার বা জং মরিচা পড়ার কোনো চান্স নেই, কারণ প্রতিটাই ফাইবার গ্লাস এবং প্রতিটাই টেম্পার গ্লাস। ওকে, তারপর আপনি এই পাশটা যেগুলো আছে আমরা একটু, এই পাশটায় যেটা আছে এটা হলো খুবই কমন এবং খুবই চাহিদাফুল একটা মডেল। এটা হলো 2B3 223 লিটারের একটা ফ্রিজ। এটাও নর্মাল ডিপ সমান। আর এই ফ্রিজটা বিশেষত হলো এই ফ্রিজটাতে ডিপে কোম্পানি লাইট ব্যবহার করছে। ওকে, এগুলো অন্য সাইজগুলোতে নাই, এই ফ্রিজটাতে আছে। এটা নরমাল এবং ডিপ। কত লিটার আছে এটা ভাই? এটা হলো 223 লিটারের একটা ফ্রিজ। 223। এটার প্রাইস কত? এটার প্রাইস হলো আপনার 37,790 টাকা। 37,790 টাকা এই ফ্রিজটার প্রাইস। এবং এটার ভিতরে বেশ কিছু কালার আছে। ওকে, এক কালার আছে 3D প্রিন্টের মধ্যে আছে, সিলভার আছে, আপনার সিলভার কালার আছে, বিভিন্ন ফুলের ভিতরে প্রিন্ট আছে এবং একদম লেটেস্ট যে নতুন যে কালারটা আসছে এটা হলো যে পিঙ্ক কালার। ওয়াও, অনেকেই পছন্দ করে ভাই। এটা কিন্তু একদম আসলে নতুন আসছে। ফোন দিয়া বলে ভাই পিঙ্ক কালারের কোনো ফ্রিজ আছে কিনা। তো এখনো পর্যন্ত এতদিন পিঙ্ক কালারের কোনো কোম্পানি ফ্রিজ তৈরি করে নাই। তো এই ফ্রিজটা এই মাসেই আসছে। তো আসার সাথে সাথে আমরা নিয়ে আসছি এই ফ্রিজগুলো। তো যাদের নাকি একটু আনকমন বা অন্যরকম ফ্রিজ পছন্দ তারা দেখতে পারে। এটার প্রাইস সেম থাকবে। কত বলেন? 37,790 টাকা। 790 টাকা। ওকে, তো এটা কিন্তু মিডিয়াম সাইজের, যাদের মিডিয়াম ফ্যামিলি বা মিডিয়াম সাইজ প্রয়োজন তারা কিন্তু এই যে এখানে যে ফ্রিজগুলো দেখালাম সেই ফ্রিজগুলো নিতে পারেন। আমরা কিন্তু এছাড়া আরো বড় ছোট সব ধরনের ফ্রিজ আপনাদেরকে দেখাবো। দেখেন এই পাশে যেগুলো আছে, তারপর যে সাইজটা দেখাবো এটাও মাঝারি মিডিয়ামের ভিতরেই বা যারা 3-4 জন বা ফ্যামিলি বা ছোট ফ্যামিলি বা নতুন ফ্যামিলি শুরু করছে তাদের জন্য এটাও কিন্তু নর্মাল ডিপটা সমান। উপরের অংশটা ডিপ, নিচটা নর্মাল। ফ্রিজটা লম্বায় ভালো একটা সাইজ আছে। ছোট ফ্যামিলি বা 4-5 জনের ফ্যামিলির জন্য এনাফ একটা সাইজ। কত লিটার আছে এটা ভাই? এটা হলো 176 লিটার একটা ফ্রিজ। এটাও কিন্তু আমরা 5 স্টার এনার্জি সেভিংয়ে, যে কোনো অনেকেই বলে কি ভাই
ফ্রিজ নিলাম কিন্তু বিদ্যুৎ বিলের বিষয়টা কেমন। আসলে ওয়ালটনের সব ফ্রিজে কিন্তু এখন 5 স্টার এনার্জি রেটিং প্লাস ইনভার্টার ব্যবহার করছে, যে কারণে আপনার বিদ্যুৎ খরচ খুবই কম আসে। মান্থলি একটা ফ্রিজ 90 টাকা থেকে 120 টাকার মতন বিদ্যুৎ খরচ আসে, মাত্র 90 টাকা থেকে 120 টাকা, 90 থেকে 120 মাত্র 90 থেকে 120 টাকা। ওকে। আর এই ফ্রিজগুলো আপনার বিভিন্ন সাইজ, মানে সেম সাইজের ভিতরে বিভিন্ন কালারের ফ্রিজ হবে। এই দেখেন এই সিরিয়ালটা সবটাই 176 লিটারের বিভিন্ন কালার। এছাড়াও আমাদের গোডাউনে আরও বিভিন্ন সাইজের বিভিন্ন প্রিন্টের বিভিন্ন কালারের ফ্রিজ আছে, সবগুলোতে ডিসপ্লে দেওয়া সম্ভব না। ওকে, তো এগুলোর প্রাইস কত বলছিলেন ভাই? এটার মূল্য বর্তমানে 32,490 টাকা। 32,490 টাকা হলে কাস্টমার এই ফ্রিজগুলো নিতে পারবে। তারপর আমি বলে রাখি, যারা নাকি আপনার চ্যানেল দেখে আসবে বা আপনার চ্যানেলের রেফারেন্স দেবে, তাদের জন্য কিন্তু অবিশ্বাস্য মূল্য ছাড় আছে, ওইটা আমরা ভিডিওতে উল্লেখ করব না। মূল্য ছাড়টা কাস্টমার নিতে হলে অবশ্যই সরাসরি শোরুমে আসতে হবে। শোরুমে আসলে অবশ্যই আপনার চ্যানেলের নাম বললে, মানে অনেকে বলতে পারে ভাই অবিশ্বাস্য মূল্য ছাড় বা কী পরিমাণ হলে, মানে এতটুকু ইনশিওর হতে পারেন বাজারে সবথেকে কম প্রাইসে নিতে পারবেন। আপনারা কয়েকটা ভিডিও বা হোলসেলে সিঙ্গেল পিস আপনার কাস্টমারদের জন্য দিতে পারবেন। কিন্তু যদি কোনো কাস্টমার আমাদের ফোন দিয়ে বলে ভাই এই মডেল ফ্রিজটার দাম কত, এই কত, আমরা কখনোই ফোনে মোবাইলে মানে ফ্রিজের দাম বলি না। হ্যাঁ, আমাদের শোরুম খোলা আছে, এই ফ্রিজটা আছে, আপনি আসেন, পছন্দ হইলে আপনি পাইকারি দামে নিয়ে যান। ওকে, যারা দূর থেকে নেবে তারা কিভাবে নেবে ভাই? যারা দূর থেকে নেবে তারা ওই যে ইমো বা হোয়াটসঅ্যাপে আমাদের নাম্বারে নক দিবে, আমরা ভিডিও করে দেখাবো, যেটা পছন্দ হইব ওইটা আমরা ওনাকে একটা প্রাইস বলে দেবো। উনি যদি মনে করে হ্যাঁ প্রাইসটা আমার জন্য ঠিক আছে, উনি আমাদেরকে বিকাশে পেমেন্ট করে দিবে, আমরা ওনাকে মাল পাঠাই দেবো। তারপর হচ্ছে কি আমরা কিন্তু মিডিয়াম যে সাইজগুলো আছে সেগুলো দেখাবো। এই পাশটা দেখতে পাচ্ছি অনেক বড় বড় সাইজের, মানে যাদের ফ্যামিলি বড় অথবা বড় ফ্রিজ আপনারা চান তাদের জন্য। এখান থেকে যে ফ্রিজগুলো আছে এগুলো একটু আমরা দেখাইবে, আপনার সাইডে যেগুলো আছে এখান থেকে শুরু করি। এখন দেখাবো আমরা মাঝারি বড় সাইজ ফ্রিজগুলো, যেগুলো মাঝারি থেকে একটু বড় সাইজ, যারা নাকি মান্থলি বাজার করে বা ফ্যামিলি একটু বড় বা যাদের একটু বাজার বেশি করা হয় তাদের জন্য আর কি। এই ফ্রিজটার উপরে ডিপটা দেখেন, বিশাল পরিমাণ ডিপ, এটা নর্মালটাও ভালো পরিমাণ স্পেস আছে। এবং এই ফ্রিজটা ক্যাপাসিটি হলো 282 লিটার। 282 লিটার ক্যাপাসিটি ফ্রিজটা। এটা কিন্তু আবার ইনভার্টার টেকনোলজি এবং কিন্তু আপনার এক্সট্রা কোনো স্টেবিলাইজার প্রয়োজন নেই। দেখেন কোম্পানি কিন্তু এখানে লিখিয়ে দিয়েছে যে এটার সাথে কোনো নো নিড ভোল্টেজ স্টেবিলাইজার ইউজ টু ওয়ারেন্টি, মানে এগুলো লেখা আছে এখানে। হ্যাঁ, মানে এটার সাথে এক্সট্রা কোনো স্টেবিলাইজারের আপনার প্রয়োজন নাই। তারপর 100% কভার কন্ডেন্সার তো আছে, মানে অফিসিয়ালি অন্যান্য যে ক্যাটাগরি মানে গ্যারান্টি ওয়ারেন্টি আছে সবই আছে। এবং আরেকটা কথা বলে রাখি, ওয়ালটনের প্রতিটা ফ্রিজে কিন্তু গুণগত মান কিন্তু কোম্পানি একই রাখে। অনেকেই বাজারে প্রচলন আছে যা হয়তো পণ্যের ভিতরে কোনো ভেদাভেদ আছে কিনা। ভাই, যে ফ্রিজটা কোম্পানি গ্যারান্টি দেয় 12 বছর, ওইটা অবশ্যই পণ্যের গুণগত মান এক ঠিক রেখে জেনে শুনে কোম্পানি এই কাজটা করে না। এটার প্রাইস কত পড়বে? এটা প্রাইসটা পড়বে আপনার 42,990 টাকা। সেম সাইজেরই আরেকটা আছে, এই যে এটা হলো বর্ডারলেস, মানে এটাকে বলে ইএল মডেল বলে আর কি। এটার প্রাইসটা পড়বে 43,990 টাকা। আর আপনার পিছনে যেটা আছে, আমার পিছনে যেটা আছে এটা সেম সাইজেরই, মানে আরেকটা কালার। এবং এই সাইজের ভিতরে আরো বিভিন্ন কালার কিন্তু আমাদের গোডাউনে আছে, সবগুলো তো ডিসপ্লে করা সম্ভব হয় না। তারপরে যেটা আছে ভাই, যে এখানে দেখতে পাচ্ছি একটা, তারপর যেটা আছে এটা খুবই নতুন একটা ফ্রিজ এবং আনকমন একটা ডিজাইনের প্রিন্ট। এটা অনেকটা দেখতে যেমন মশার কয়েলের মতো মনে হয়, আমরা দোকানে এটা মশার কয়েলই বলি। এটা উপরে নরমাল, নিচে ডিপ। অনেকেই চায় যে নিচে ডিপটা হলে অনেকের সুবিধা হয়, কারণ দেখা যায় ফ্রিজের তো বেশিরভাগই নরমালটা খোলা হয়, যাদের নাকি একটু নিয়ে কাজ করতে অসুবিধা হয় তাদের জন্য উপরে নরমালটা ভালো হলে সুবিধা হয় কি। তো তাদের জন্য এটা কিন্তু বিশাল বড় বড় 3টা ডয়ার আছে, 1 2 3। আপনি কিন্তু চাইলে কিন্তু আবার ডয়ারগুলো খুলে ব্যবহার করতে পারবেন। একদম খুলে ব্যবহার খুলে ওই যে র‍্যাক দেওয়া আছে, আপনি চাইলে ব্যবহার করতে পারবেন। এগুলোর প্রাইস কত করে পড়ে? এটা প্রাইস পড়বে আপনার 46,500 টাকা। 46,500 টাকা। এটা কত লিটার আছে? এটা লিটার হলো আপনার 309 লিটার। 309 লিটার, এগুলো পড়বে 46,500 টাকা। ওকে, এর পাশাপাশি যেটা আছে সেম না? হ্যাঁ, এরপরে যেটা আছে না, এটা সেম না, এটা হলো 316 লিটার একটা ফ্রিজ। এটা আবার উপরে ডিপ, নিচে নরমাল, রেগুলার যেরকম ফ্রিজগুলো হয় উপর ডিপ, এটাও সেম, উপরে ডিপ নিচে নরমাল। ওকে। এই ফ্রিজটার বর্তমান মূল্য মার্কেট প্রাইস 43,490 টাকা। 43,490 টাকা। 490 টাকা। ওকে, এগুলো সবই গ্লাস ডোরের হবে, সবই গ্লাস এবং 3D প্রিন্টের মধ্যে হবে। তারপর যেটা আছে ওইটা ওই আগের দুইটা প্রায় কাছাকাছি। এটা হলো 312 লিটারের একটা ফ্রিজ। এটা আবার নরমাল ডিপ সমান।
50-50 হবে। যারা নাকি মাঝারি সাইজের ভিতরে বড় ডিপ চায় তাদের জন্য কি এটা হলো 50-50। এটা ডিপ ক্যাপাসিটি আছে আপনার 150 লিটারের উপরে। 150 লিটারের উপরে মোট কত লিটার আছে এটা ভাই? এটা মোট আছে আপনার 312 লিটার। 312 লিটার 50-50 তে 150 লিটারের উপরে আপনার ডিপ ক্যাপাসিটি আছে। ডিপটা ক্যাপাসিটি আছে। এটা প্রাইস কত? এই ফ্রিজটা বর্তমান মূল্য আপনার 44,990 টাকা। 44,990। আর এই যে বড় যেটা দেখতে পাচ্ছি এখানে ভাই এটা হলো আপনার 341 লিটারের একটা ফ্রিজ, বর্ডারলেস না? হ্যাঁ, এটা বর্ডারলেস মানে GDEL মডেল যেটা। আর এটার বর্তমান মূল্য আপনার 47,990 টাকা। 47,990 টাকা। তো দর্শক আমরা কিন্তু এখানে মিডিয়াম প্লাস লার্জ যে ফ্রিজগুলো আছে সবই দেখাইলাম আপনাদেরকে। তো এছাড়াও কিন্তু আরও বড় যারা খোঁজেন, যে এর থেকে বড় যারা নিতে যাচ্ছেন তাদের জন্য এখানে কিন্তু সেগুলো অ্যাভেলেবল আছে। এইটা এবং এটা সেমি সাইজের একটা ফ্রিজ, আলাদা আলাদা কালার। এটা হলো ফুলের প্রিন্টে, এটা হলো শুধু জাস্ট একটা ফুল ছাড়া। এছাড়াও আমাদের আরও এই সেম সাইজের ভিতরে আরও অন্যান্য কালার আছে। এগুলো কত লিটার করে আছে ভাই? এটা হলো 348 লিটারের একটা ফ্রিজ। 348 লিটার ফ্রিজ। এবং এই ফ্রিজটা একদম নতুন আসছে, যেটা নাকি আপনার ডিফের সেলফগুলা চাচের। ওয়ালটনের আগে যে ফ্রিজগুলো ছিল ওইগুলো ছিল আপনার রেক গুনা দিয়ে বানানো ছিল আর কি, রেক ছিল। এটা দিচ্ছে আপনার চাষে দিচ্ছে সেলফটা। চাষে দেওয়ার কারণ হলো কি কাস্টমার অনেকে এসে চাষটা চায়, তো যে কারণে এখন কোম্পানি চাষের পাশাপাশি ওই আগে যে র্যাকটা দিত ওইটাও দিত। যেমন সেম এই ফ্রিজটাতে আবার র্যাক আছে। এখন কাস্টমারের যেইটা খুশি ওইটা নিতে পারবে। আগে শুধু এই যে এই র্যাকটা ছিল সেলফে। ওকে ভাই, দুটো কি প্রাইস কাছাকাছি নাকি? হ্যাঁ, এই দুটো প্রাইস সেম প্রাইস, 49,190 টাকা। 190 টাকা। আর একটা বড় একটা ফ্রিজ দেখতে পাচ্ছি যে এটা হলো ওয়ালটনের সিঙ্গেল ডোরের ভিতরে ফ্রস্ট ফ্রিজের ভিতরে সবথেকে বড়। এটা হলো 380 লিটারের একটা ফ্রিজ, ইনভার্টার টেকনোলজি। এই যে দেখেন ইনভার্টার টেকনোলজি। আর ইনভার্টার যে ফ্রিজগুলোতে থাকে ওইগুলোতে বিদ্যুৎ খরচ একদম কম থাকে, মানে একদম নামমাত্র একটা বিদ্যুৎ খরচের মাধ্যমে আপনি মান্থলি ফ্রিজটা ব্যবহার করতে পারবেন। এটা উপরের অংশটা ডিপ এবং নিচটা নরমাল। এটা কিন্তু নরমাল অংশটা অনেক হিউজ পরিমাণ জায়গা আছে ভিতরে। ওকে ভাই, এটার প্রাইস কত পড়বে? এটার প্রাইস পড়বে 50,990 টাকা। 50,990 না? অনেকগুলো কিন্তু কালেকশন আছে, আমাদের দেখাইতে গেলে আজকে সারাদিন চলে যায়। তো সেক্ষেত্রে কিন্তু আমরা অল্প সময়ের মাধ্যমে শেষ করার জন্য ট্রাই করতেছি আপনাদেরকে। তো যারা একদম ছোট ফ্রিজগুলো খোঁজেন সেই তাদের জন্য কিন্তু ফ্রিজগুলো আছে তাদের কাছে, তারা কিন্তু সেই ফ্রিজগুলো রেখেছে। আমরা ছোট ফ্রিজগুলো দেখাবো তাদের একদম ছোট ফ্যামিলি বা ব্যাচেলার যারা আছেন তাদের জন্য। যারা নাকি ঢাকার ভিতরে ব্যাচেলার আছে বা একদম ছোট সিঙ্গেল ফ্যামিলি তাদের জন্য যে এই ফ্রিজটা 132 লিটারের। 132 লিটারের উপরের অংশটা ডিপ এবং নিচটা হলো আপনার নরমাল। ওকে, এটাও ব্যাচেলারদের জন্য পারফেক্ট একটা সাইজ। তো এই ফ্রিজটা এরকম সাইজের তো अवेलेबल, অনেক ডিজাইন থাকবে না ভাই? অনেক কালারের ফ্রিজ আছে এই সেম সাইজের ভিতরে, অনেকগুলা কালার আছে। এটার প্রাইস কত পড়বে ভাই? যেমন এই পাশেই রাখা আছে, এটার প্রাইসটা পড়বে মাত্র 26,990 টাকা। 26,990 টাকা। তারপর আছে এর থেকে এক সাইজ বড়, যেটা এর থেকে এক সাইজ বড়, এটা হলো আপনার 157 লিটার। 157 লিটারের এই ফ্রিজটা কাস্টমার মাত্র নিতে পারবে 28,990 টাকা। 28,990 টাকা এই মাত্র এই ফ্রিজটা নিতে পারবে। তারপরও যারা নাকি আপনার চ্যানেল দেখে আসবে, আমি আবার বলছি, যারা নাকি আপনার চ্যানেল দেখে আসবে বা আপনার চ্যানেলে রেফারেন্স দেবে তাদের জন্য অবিশ্বাস্য মূল্য ছাড়। অবিশ্বাস্য মূল্য ছাড়টা বলতে কি অনেকেই বলতে পারে এটা হলো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। মার্কেটে যত পাবেন তার থেকে কমে নিতে পারবেন, প্রাইসে আপনি নিতে পারবেন অবশ্যই, যারা নাকি আপনার চ্যানেলে রেফারেন্স করো, মানে আইসা আপনার চ্যানেলের নাম বলবে। এই ছোটগুলো প্রাইস কত বলছিলেন ভাই? এই যে এটা হলো আপনার 26,990 টাকা। 26,990 টাকা। এই পাশে আরো দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু আরো ছোট ফ্রিজগুলো আছে ভাই। অনেকে যে ছোট ফ্রিজ নাই দেখেন সব ফ্রিজ কিন্তু অ্যাভেলেবল আছে, একদম বড় থেকে শুরু করে একদম ছোট সাইজ পর্যন্ত। তারপর আসেন এদিকে, অনেকে আছে পার্সোনাল ভাবে ব্যবহার করতে চায় রুমে বা ফার্মেসিতে বা হসপিটালে বা বিভিন্ন চেম্বারে ব্যবহার করার জন্য অনেকে পার্সোনাল ফ্রিজগুলো চায়, ছোট ফ্রিজ। তো এই ফ্রিজগুলো একটু দেখাই, একটা ফ্রিজ আনবক্স করি। তো এই ফ্রিজগুলো যারা চায় তাদের জন্য আমাদের কাছে বিভিন্ন সাইজের ফ্রিজ আছে। এটা হলো আপনার 93 লিটারের একটা ফ্রিজ। এটা মূল্য নিচ্ছে আমরা মাত্র 17,490 টাকা। 17,490 টাকা একটা সুন্দর ফ্রিজ নিতে পারবে, প্লাস 12 বছরের কম্প্রেসার ওয়ারেন্টি। এবং এই ফ্রিজটার সাথে কিন্তু ডিপও আছে, ছোট এই অংশটা কিন্তু ডিপ অংশ হিসেবে ব্যবহার করতে পারবে, আর বাকিটা নরমাল। আপনি বলছিলেন যে ভাই ভিডিও শুরুতে আপনার এখানে কিন্তু 15,000 টাকায় ফ্রিজ শুরু হবে, তো সেক্ষেত্রে আমরা সেই ফ্রিজটি দেখাবো এখানে। সেটা আপনি ডিসকাউন্ট দিয়ে কথা বলছিলেন ভাই? এই যে আমি প্রথমে বলে রাখি, অনেকেই কিন্তু ভাই ভিডিওতে বলে এত টাকা ফিস, বাস্তবে আসলে বলে ভাই ওইটা নাই, কিন্তু আমাদের কাছে ভাই এখনও অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে নিতে পারবেন। এই যে এই ফ্রিজটার মূল্য নিচ্ছি মাত্র আমরা 15,000 টাকা।
এবং যেটা আমরা অফারে আজকে অফার প্রাইসটা বলে দিই, কোনোটাই কিন্তু অফার প্রাইসটা বলিনি, তো এটা অফার প্রাইসটা বলে দিই মাত্র 12,000 টাকা। মাত্র 12,000 টাকা। ওকে, মাত্র 12,000 টাকায় কিন্তু ওয়ালটনের একদম নিউ ফ্রেশ কন্ডিশনের ফ্রিজগুলো পেয়ে যাবেন আপনারা। তো রুয়েল ভাই, আমরা কিন্তু এখানে কালারিং বা 3D প্রিন্টের বিভিন্ন ধরনের ফ্রিজগুলো দেখাইলাম আপনারা। এই যে এই পাশের যে রুমটা আছে আপনাদের, এখানে কিন্তু সব হচ্ছে কি এক কালার, দেখেন সব এক কালার ফ্রিজগুলো এখানে अवेलेबल। এই রুমটা সাজাইছি শুধু এক কালারের ফ্রিজ দিয়ে। অনেকেই আছে ভাই যারা নাকি প্রিন্টটা তেমন পছন্দ করে না, স্ট্যান্ডার্ড করতে যায়, এক কালারটা চায়, তো তাদের জন্য আমরা এই রুমটাই করছি। এখানে সব আমাদের এক কালার ফ্রিজ আছে এবং আমাদের কাছে এই মুহূর্তে আপনি তো মানে দেখতেছেনই, মানে পুরাটাই ফিল আপ এক কালারের ফ্রিজ, প্লাস আমাদের গোডাউনে আরও বিভিন্ন সাইজের ফ্রিজ আছে। এরপরও অনেকেই এখন বর্তমানে খুব চাহিদা আছে ডিডি মডেলের ডিজিটাল ডিসপ্লে সিস্টেম, যেটা এই যে এটা হলো আমাদের ডিজিটাল ডিসপ্লেটা। একটা আমি দেখাই, আমাদের কাছে সবগুলো মডেলই আছে, যে এটা হলো ডিজিটাল ডিসপ্লে সিস্টেম। এখানে টাচ করার মাধ্যমে আপনি ফ্রিজের তাপমাত্রাটা কন্ট্রোল করতে পারবেন। চাইলে সেট লক আছে, সিস্টেম লক করে রাখলে আপনার এখানে যদি চাপাচাপি করেন কোনো কাজ করবে না। অনেকেই বলে ভাই ডিজিটাল নিলে দেখা যায় বাসায় ছোট বাচ্চা আছে, ওরা চাপাচাপি করে মানে পজিশনটা ওটা চেঞ্জ করে দিতে পারে, তো ওইরকম কোনো টেনশন নাই, আপনি সিস্টেম লক করে রাখতে পারবেন। আর এই মুহূর্তে আমাদের কাছে ডিডির সবগুলা মডেল আছে, যতগুলা কোম্পানির মডেল আছে বর্তমানে আমাদের স্টকে সবগুলা মডেলই আছে। এখানে ডিসপ্লেতে একটা রাখছি, বাকিগুলো এখনো ডিসপ্লে দিইনি, আমাদের গোডাউনে আছে, আপনি নিচে গোডাউনে আসলে দেখতে পারবেন। তো যাদের মানে প্রয়োজন বা নিতে চায় আমাদের শোরুমের নাম্বারে যোগাযোগ করতে পারে। আর আমাদের শোরুমের নাম্বারটি হলো 0727841557। আর আমাদের শোরুমে আসার ঠিকানাটা 43/5 দলপুর নতুন রাস্তা যাত্রাবাড়ি, ঢাকা সায়দাবাস। ওকে, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে এবং ডেসক্রিপশন বক্সে ডিটেলস লোকেশন দেওয়া আছে, সেখান থেকে ট্র্যাক করে সরাসরি মালিহার ইলেকট্রনিক্সে চলে আসতে পারেন। যাদের ফ্রিজগুলো প্রয়োজন তারা কিন্তু সরাসরি দেখে সরাসরি ডিলারের কাছ থেকে ফ্রিজগুলো নিতে পারবেন।